হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। আমার হাতে একটা চড়ুই পাখির বাচ্চা দেখতে পাচ্তেছেন। পাখিটা হয়তো নিচে পড়ে গেছে বাসা থেকে। আমি এখন বাসাটা খুঁজতেছি যে কোন জায়গা, কি এখানে না এখানে, বুঝতে পারতেছি না। একটু পানি খাওয়াইলাম, প্রচণ্ড গরম বাইরে। এখন দেখি বাসাটা কোথায়, তারপরে এটার বাসাতে আবার দিয়ে দেব। দেখি কোন জায়গায় এটার বাসাটা আছে চড়ুই পাখির।